হ্যাঁ এইবারকার রেট পড়েছে মামারা। লও লও এই দেন এমনি পালায় নামতাছি হো। হ্যাঁ ওই দেখেন আগাম করতে গেলে এমনি ধরা খাইতে হয়। এই যে অনেক রেট পড়ছে অনেক ধরে পিছনটা পালাই যাচ্ছে। ধর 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 এই ধর ধর ধর। এই যে অবস্থাটা দেন অবস্থাটা দেন। আগাম করতে ধরা খাইছে। হ্যাঁ পুলিশের রেট দিছে অনেক পিছনটা পালাই যাচ্ছে। এই হলো ভদ্র মহিলা।